গাইস দেখো, আমাদের বাড়িতে যে দোলনাটা আছে সেই দোলনার ওপরে, দোলনাটা তো অনেকদিন ইউজ করা হয় না, তাই জন্য দোলনার ওপরে ঝুটুন বুলবুলি বাসা করেছে। কিন্তু এর মধ্যে কি আছে ওটা আমি ঠিক দেখতে পাচ্ছি না, কারণ অনেকটা ওপরে। তো আমি ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব, আমি এখনও নিজেও জানি না কি আছে। তো গাইস দাঁড়াও, আমি উঠি, হ্যাঁ উঠে তোমাদেরকে দেখাচ্ছি কি আছে। আমি তো নিজেই দেখতে পাচ্ছি না, কারণ অনেকটা ওপরে। তো তোমরাই দেখো প্রথমে, তারপরে আমি ভিডিওতে দেখব গাইস কি আছে এর মধ্যে। বাচ্চা হয়ে গেছে নাকি, কি ছিল এর মধ্যে তো আমি তো বুঝতে পারছি না, দেখতেও পাচ্ছি না এর মধ্যে কি আছে। তো ভিডিওটা আমি নিচে নামাই, তারপরে দেখো। এবার দেখি, হ্যাঁ। তো তোমরা তো গাইস দেখেই নিয়েছো, তোমরা আগে ভিডিওটা একটা লাইক করে দাও, তারপরে আমি দেখছি। এই যে আমাদের দেখো রিতমটা এত দুষ্টুমি করছে, ও পাখির বাসা দেখবে বলছে, কিন্তু অনেকটা ওপরে তো তাই জন্য ওকে তুলতে পারছি না। দেখো কেমন আনন্দে নাচছে ভিডিওটা দেখবে বলে। ঠিক আছে গাইস, টাটা।